নীলমণির রাজ্যে আজ তার জন্মদিন। অক্টোপাসরা আসলো তাদের নিয়ে। ঘোড়া মাছ তাদের উপহার নিয়ে নিয়ে গান বাজনা করতে করতে চলে আসলো। হাংরাও নাচ গান করতে করতে তাদের উপহার নিয়ে আসলো। সবাই মিলে নাচ গান করতে লাগলো এবং পরীরা ধাক ধরে এসে বিভিন্ন ধরনের নৃত্যকলা দেখালো। বিশেষ ধরনের কেক কেটে তার সুন্দরভাবে জন্মদিন পালিত হলো। আমাদের অজানাই ছিল যে পৃথিবীর ভিতরে পানির নিচে নীলমণি রাজ্য বলে একটা এত সুন্দর আনন্দময় রাজ্য আছে, যেখানে আমাদের মানব সমাজের মতো মাছ এবং বিভিন্ন জীবজন্তুর একটা সমাজ আছে। পৃথিবীর 4 ভাগের 3 ভাগই সমুদ্র, পানি। তার নিচে যে এমন অনেক কিছু থাকবে, এটাই স্বাভাবিক।